একদিন এক হাতি গর্জন করতে করতে জঙ্গলের পথে চলছিল। সে মাটির গর্তে পা ফেলছিল আর ছোট ছোট পোকামাকড়কে পিষে দিচ্ছিল। সবাই তাকে ভয় পেত। এক চড়ুই বলল, তুমি এত বড় হয়ে ছোটদের কষ্ট দিচ্ছ কেন? হাতি হেসে বলল, আমি তো বড়, আমার যেমন ইচ্ছে চলবো। পরের দিন হাতি একটা জালে আটকা পড়ল। তার চিৎকারে চড়ুই এলো এবং তার বন্ধু পিঁপড়েদের ডেকে জাল কেটে দিল। হাতি মুক্ত হয়ে লজ্জায় বললে, তোমরা ছোট হলেও সত্যিকারের বড়, কারণ তোমরা সাহায্য করতে জানো। এই গল্প থেকে আমরা শিখতে পারি যে অহংকার নয়, সহানুভূতি আসল বড়ত্ব। আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।